আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের টপিকস হচ্ছে রিগ্রেশন অ্যানালাইসিস, নেচার অফ দ্য রিগ্রেশন অ্যানালাইসিস এবং রিগ্রেশন অ্যানালাইসিসের রিলেশনশিপ। আমরা গত ক্লাসে ম্যাথোডোলজি অফ ইকোনোমেট্রিক্স নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব ও একই সাথে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। Nature of the regression analysis is concerned with the study of on dependent variable or on or more other independent variable with a view to estimating the mean or average value of the known or fixed values. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত রিগ্রেশন অ্যানালাইসিসটা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের মধ্যে রিলেশনশিপটা দেখায়। আমরা যদি একটু এখানে দেখি y সমান a প্লাস বি এক্স, তাহলে এখানে ওয়াইটা যদি ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হয় এবং এক্সটা যদি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হয় তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে যে রিলেশনশিপটা সেটাই হচ্ছে মূলত রিগ্রেশন অ্যানালাইসিস। আমরা যদি একটু রিগ্রেশন লাইনটা একটু দেখি তাহলে এটা যদি ফাদার্স হাইট অর্থাৎ বাবার উচ্চতা এবং এটা যদি সন্স হাইট অর্থাৎ সেলের উচ্চতা হয় তাহলে আমরা এখানে এই দুটো রিলেশনে যেটা পেলাম সেটাই হচ্ছে রিগ্রেশন লাইন। এরপর আমরা দেখব রিগ্রেশন অ্যানালাইসিসের কি কি রিলেশনশিপ গুলো রয়েছে। এখানে এক নম্বরে রয়েছে ডিটারমিনিস্টিক রিলেশনশিপ, দুই নম্বরে রয়েছে র্যান্ডম রিলেশনশিপ এবং তিন নম্বরে রয়েছে স্ট্যাটিস্টিক্যাল রিলেশনশিপ। তো এখানে ডিটারমিনিস্টিক রিলেশনশিপটা আসলে কি? মূলত এটি হচ্ছে দুটি ভেরিয়েবলের মধ্যে এক্সাক্ট রিলেশনশিপ। অর্থাৎ কোনো ব্যক্তির হাইট এবং ওয়েটের মধ্যে যে রিলেশনশিপটা সেটি হচ্ছে ডিটারমিনিস্টিক রিলেশনশিপ। এরপরে রয়েছে র্যান্ডম রিলেশনশিপ, যেখানে দুটি ভেরিয়েবলের মধ্যে কোনো এক্সাক্ট রিলেশনশিপ দেখায় না। আমরা যদি উদাহরণস্বরূপ বলতে পারি, যদি কোনো স্টুডেন্ট 10 ঘন্টা পড়াশোনা করে এবং 10 ঘন্টা পড়াশোনা করার পরেও সে যদি ফেল করে তাহলে এখানে তার 10 ঘন্টা পড়াশোনা করা এবং ফেল করা অর্থাৎ দুটার মধ্যে কিন্তু কোনো রিলেশন রইল না। স্বভাবতই 10 ঘন্টা ধরে যদি কেউ পড়াশোনা করে তাহলে আমরা ধরেই নিই যে সেই স্টুডেন্টটি পাস করবে বা ভালো রেজাল্ট করবে। তাহলে এখানে স্টুডেন্টের যে 10 ঘন্টার পড়াশোনা এবং এক্সামের মধ্যে যে কোনো এক্সাক্ট রিলেশনশিপটি নয় সেটাই হচ্ছে র্যান্ডম রিলেশনশিপ। এরপর দেখব স্ট্যাটিস্টিক্যাল রিলেশনশিপ। মূলত স্ট্যাটিস্টিক্যাল রিলেশনশিপটা হচ্ছে ডিটারমিনিস্টিক রিলেশনশিপ এবং র্যান্ডম রিলেশনশিপের মিক্সচার। অর্থাৎ ডিটারমিনিস্টিক রিলেশনশিপ এবং র্যান্ডম রিলেশনশিপের ক্যারেক্টারিস্টিক্সই মূলত স্ট্যাটিস্টিক্যাল রিলেশনশিপ। তো এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।